এখানে শোলনা দিয়ে টাচ করলে দেখুন এটি কিন্তু অডিও ইন হচ্ছে, ঠিক আছে, এটি অডিও ইন হচ্ছে। নমস্কার, টেকনিক্যাল বাংলা ইএস ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের আবারও একটি নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের দেখাবো ক্লারিয়ন কোম্পানির একটি হোম থিয়েটার। এই যে হোম থিয়েটারটি, এটি সাব উপার চলছে, কিন্তু এর একটা সাইড অডিও সাপ্লাইয়ের একটি সাইড কিন্তু টোটালি সাউন্ড আসছে না। তো দেখুন এটি কিন্তু অন আছে, আমি পাওয়ার দিয়ে দেখাচ্ছি। এই দেখুন এটি কিন্তু অন হয়ে আছে, এর একটি সাইডে কিন্তু সাউন্ড আসছে না। তো ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, আশা করি অনেক হেল্পফুল হবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন, যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করে খুব শীঘ্রই আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমি এটি কাজের সুবিধার জন্য খুলেই রেখেছি। এই যে ট্রান্সফর্মারটি দেখছেন, এই ট্রান্সফর্মারটি আমি চেঞ্জ করে দিয়েছি, যেহেতু আমি আজকের একটি টপিকের উপর ভিডিও বানাচ্ছি। আর দেখুন এই যে আইসিটি আছে, এই যে আইসিটি আছে, আইসিটি কিন্তু পুড়ে গেছে এবং ফেটে গেছে, এখানে দেখুন। তো এটি আমাদের সাউন্ড আইসি আছে, আউটপুট সাউন্ড আইসি আছে, স্পিকার যেটি চলে। এবং দ্বিতীয় আইসিটি কিন্তু ভালো আছে, ওই জন্য একটি সাইডে কিন্তু চলছে, কিন্তু অপর সাইডে চলছে না। তো ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। তো সর্বপ্রথমে আমার যে আইসিটি আছে, আমি ভোল্টেজ চেক করে দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখুন এই যে আমাদের যে উপর স্পিকারটি আছে, সেটি কিন্তু যে সাব উপর যেটি বিট পড়ে আমাদের, সেই সাব উপর কিন্তু সাউন্ড আসছে, দেখুন। তো দেখুন আমাদের এই যে দুটি আইসি আছে এখানে, এই পারে দেখিয়ে দিচ্ছি, একটি আইসি আছে এবং এই একটি আইসি আছে। এই দুটি আইসি কিন্তু আমাদের সাউন্ড আউটপুট, আর এটি আছে সাব উপরের, এটি কিন্তু বিট মারে এইটি, ঠিক আছে, ব্যাস পড়বে। তো দেখুন আমি হাত দিয়ে দেখাচ্ছি, এখানে এটি ব্যাজের, ঠিক আছে। আর এই যে দুটি আছে এটি কিন্তু সাউন্ডের। তো আমি ভোল্টেজ চেক করে দেখিয়ে দিচ্ছি। সরি, এটি 200 ভোল্ট রেঞ্জে রাখতে হবে। এইটি দেখুন 33 ভোল্ট এদিকে আছে, আর এই পাশে কিন্তু 16-17 ভোল্ট থাকে। তো ভোল্টেজ কিন্তু অ্যাকচুয়ালি আমাদের ঠিক আছে এখানে। এই যে আইসিটি আছে দেখুন, এখানেও 33 ভোল্ট, এখানেও কিন্তু 17 ভোল্ট। এবার এখানে মাঝখানটি গ্রাউন্ড করে নেব, এবং এই সাইডটি দেখুন এখানেও 33 ভোল্ট, আর এখানেও 33 ভোল্ট। আর এইটি কিন্তু আমাদের আইসিতে সাউন্ড ইন হচ্ছে এখান থেকে। তো সর্বপ্রথম এই যে আইসিটি আছে আমি তুলে নিচ্ছি। তো পাওয়ার অফ করে দিতে হবে আমাদের। তো সর্বপ্রথম আমি এই আইসিটিকে তুলে নিতে হবে আমাদের। তো ডিসোল্ডার উইক দিয়ে আমি এই সোল্ডারগুলোকে ওপেন করে নিচ্ছি, রিমুভ করে নিচ্ছি। তো এটি রিমুভ করা আমার হয়ে গেছে। এবার এই যে আইসিটি আছে, আইসিটি এটি স্ক্রু দিয়ে লাগানো আছে, স্ক্রুটিকে খুলে নিতে হবে, তা না হলে
যে আইসিটি আছে বেরোবে না। যেহেতু পুড়ে গেছে এটি, এই যে ফাইলগুলো আছে সেগুলোও কিন্তু উঠে গেছে এখানে পুড়ে গিয়ে। তো অসুবিধা নেই, ফাইল উঠে গেছে, আমরা জাম্পার করে দিলে হয়ে যাবে। দেখুন পুরো এখান থেকে কিন্তু আইসি বাস্ট হয়ে এখান থেকে ভেঙে বেরিয়ে গেছে। তো এই যে আইসিটি আছে এটি 2030 আইসি। তো আমার কাছে আইসি আছে, আমি এখান থেকে তো আমার কাছে এখানে 2030 আইসি আছে, আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। দেখুন আগে কিন্তু ছিল এটি 3 আর 2 5টি পিন আছে এতে, দেখতে পাচ্ছেন। তো এটি আমি লাগিয়ে দেবো এখানে। আর এই যে আইসিটি যেহেতু খারাপ হয়ে গেছে, বাস্ট হয়ে গেছে, ওই জন্য কিন্তু আমরা এটি সহজে বুঝতে পারলাম যে আইসিটি একটা সাইড চলছে না, মানে এটি খারাপ হয়ে গেছে। কিন্তু অনেক ক্ষেত্রে কি হয়, আইসি কিন্তু পুড়ে যায় না, বাস্ট হয়ে যায় না। সেক্ষেত্রে আমাদের কিন্তু ভোল্টেজ মেপে দেখে নিতে হবে যে আমাদের সাপ্লাই ভোল্টেজগুলো ঠিকঠাক আছে কিনা। অনেক ক্ষেত্রে ওই ভোল্টেজ কিন্তু ড্রপ করে যায়, এখান থেকে যে ভোল্টেজটি আমরা মাপলাম সেই ভোল্টেজ কিন্তু অনেক ক্ষেত্রে ড্রপ হয়ে যায়। সুতরাং সেটি দেখে নিতে হবে কোন জায়গার থেকে ভোল্টেজ ড্রপ হচ্ছে। দেখা যাচ্ছে এই আইসিটি শর্ট আছে, সেক্ষেত্রে এই শর্টের জন্য এই আইসি থেকে ভোল্টেজ ড্রপ হয়ে যায় অনেক ক্ষেত্রে। সেটি কাজ করতে করতেই বুঝতে পারবেন। তো যাই হোক, আমি এবার আইসিটিকে সোল্ডার করে দেব। তো এবার দেখুন এই যে এখান থেকে কিন্তু এই পাত্তিটি উঠে গেছে, পুড়ে গেছিল তো এখান থেকে, তো উঠে গেছে। তো পোড়া অংশে আর এখানে কোনো সোল্ডার করব না, এখানে এই লেগটিকে বেঁকিয়ে দেবো। এই যে লেগটি আছে হালকা বেঁকিয়ে দেবো। হালকা বেঁকিয়ে দিয়ে এবার সোল্ডার করে দেবো এখানে, নাহলে পরেক্ষণে চলতে চলতে ওই জায়গা থেকে আবার পুড়ে যেতে পারে। তো আমাদের সোল্ডার করা কমপ্লিট হয়ে গেছে। তো এবার এই থিনার দিয়ে একটু ক্লিয়ার করে নেবো, যেহেতু আমাদের আইসি লাগানো কমপ্লিট হয়ে গেছে। ব্রাশ দিয়ে হালকা থিনার দিয়ে ক্লিয়ার করে নিলাম। এবার এই পয়েন্টগুলোকে দেখে নিতে হবে, যেহেতু আমরা সোল্ডার করেছি, পাশাপাশি কোনো জায়গায় কানেকশান হয়ে গেছে কিনা সেগুলো একটু দেখে নিতে হবে। তো এবার আমাদের কি করতে হবে, আমাদের ভোল্টেজ দিয়ে দেখতে হবে আরেকবার। তো এবার দেখুন আমি ভোল্টেজ দিয়ে দিলাম। এই দুটো আইসি, এটা কিন্তু সাউন্ড আউটপুট আগেই বলেছি, এটি যেহেতু হোম থিয়েটারের ব্যাস যে আছে সাবওয়ুফারের তার, সুতরাং এখানে টাচ করলে ওই সাউন্ডটি আসবে।
আর এগুলো চেক করার জন্য যেহেতু অডিওতে ঠিকঠাক আছে কিনা, তো আমি একটি স্পিকার নিয়ে নিলাম। আর যেহেতু এই দুটি কিন্তু চলছিল, তাও আমি চেক করে দেখিয়ে দিচ্ছি। এই দুটো সাইড সাদা, আর এই লাল যে দুটি আছে এই দুটিতে কিন্তু আসছিল না। তো আমি সাদা যেটি আছে সেখানে দিয়ে চেক করছি। দেখুন এখানে শোলনা দিয়ে টাচ করলে দেখুন এটি কিন্তু অডিও ইন হচ্ছে, ঠিক আছে, এটি অডিও ইন হচ্ছে। এবার এই যে লাল যে আউটপুট কানেকশানটি আছে সেখানে চেক করতে হবে। দেখুন দেখুন এখানে কিন্তু অডিও চলে এসছে। আপনারা টাচ করলে বুঝতে পারবেন কোনটায় অডিও আছে কোনটায় অডিও নেই, ঠিক আছে। তো মোটামুটি আমাদের সাউন্ডের লাইন চলে এসেছে এখানে। তো এবার দেখতে হবে একটু, তো এবার এটা ইউএসবি লাগিয়ে দেখবো এখানে, মেমোরি কার্ড লাগিয়ে। দেখুন মেমোরি কার্ড ইন করে দিয়েছি। দেখুন সাউন্ড কিন্তু আসছে। তো এবার দুটি যে দুটিতে আসছিল না সেই দুটি আমি চেক করে দেখাচ্ছি। আর এইটাতে আসছিল না, যেহেতু এগুলো একটু জং পড়ে গেছে, এখানে সালফারও পড়ে আছে, ওই জন্য সমস্যা হচ্ছে, ঠিক আছে। তো মেমোরি কার্ডটি আমি খুলে নিলাম এখান থেকে। তো এবার আমাদের এই পাওয়ারটি অফ করে দিতে হবে। কাজ করার সময় পাওয়ারটি যতটা অফ করে কাজ করা যায় সেফটি থাকা যাবে। তো এবার ট্রান্সফর্মারটিকে এখানে লাগিয়ে দিচ্ছে। তো ট্রান্সফর্মারটি লাগিয়ে দিলাম। এবার আস্তে আস্তে এটাকে ভজিয়ে দিলাম। তো হোম থিয়েটারে এই সমস্যাটি ছিল, সাউন্ড আসছিল না। এবার অন্যান্য যে সমস্ত পাওয়ার সমস্যা কিংবা আপনার কি কোম্পানি হোম থিয়েটার আছে এবং কি সমস্যা হচ্ছে আপনি যদি কমেন্ট বক্সে লিখে জানান তাহলে অনেকটাই ভালো হয়। কি সমস্যা আছে তাহলে আমাদের রিপ্লাই দিতে সুবিধা হবে। আর এই যে স্ক্রুগুলো লাগাচ্ছে, স্ক্রুগুলো অনেক ক্ষেত্রে কি হয় কম থাকে, ঠিক আছে। তো কম থাকলে কিন্তু কিছু ক্ষেত্রে যে ব্যাস সমস্যা হয়, অনেক ক্ষেত্রে ব্যাজের যে সাউন্ড কোয়ালিটি অনেকটা ফেটে ফেটে যায়। তো স্ক্রু যদি কোনো রকমভাবে কম থাকে তো স্ক্রুগুলো লাগিয়ে দেবেন। অনেক ক্ষেত্রে কি হয় দুটো একটা স্ক্রু লাগিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু ব্যাজের সমস্যা হয়, সাউন্ডটা অনেকটাই ফাটা ফাটা লাগে। কিন্তু সেক্ষেত্রে অনেকে বুঝতে পারে না, অনেকে ভাবে যে আইসির প্রবলেম আছে, সেক্ষেত্রে আইসি চেঞ্জ করে দেয়। তো আমাদের লাগানো কমপ্লিট ফাইনালি। এবার ফাইনালি একবার চেক করে দেখে নিচ্ছে। দেখুন অক্স মোডে আছে এখন। মেমোরি কার্ড লাগিয়ে দিচ্ছে। সাউন্ডটা আস্তে করে দিচ্ছি যেহেতু গান চলবে, কপিরাইট চলে আসতে পারে ভিডিওতে। দেখুন সাউন্ড চলুন। সবটাতেই আসছে দেখুন। আমি গানটি বেশিক্ষণ চালাচ্ছি না যেহেতু কপিরাইট
আসতে পারে ভিডিওতে, ওই জন্য আমি আর চালাচ্ছি না। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন, যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করি খুব শীঘ্রই আপনার কাছে পৌঁছে যাবে। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।